আসসালামু আলাইকুম। মিডিয়া ট্রাক্টর চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি স্বরাজ কোম্পানির একটি ট্রাক্টর। ট্রাক্টরটির মডেল স্বরাজ 855FE। ভিউয়ার্স, গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যারা স্বরাজ ট্রাক্টর ভালোবাসেন বা স্বরাজ ট্রাক্টর কিনে ভবিষ্যতে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখেন, তাহলে আশা করি সব বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটির মডেল 2016 সাল থেকে গাড়িটি বাংলাদেশে চলিতেছে। তো আপনারা যারা এরকম ভালো কন্ডিশনের ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তারা আশা করি এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির সাথে রয়েছে কাল্টিভেটর। গাড়িটি আপনারা পেয়ে যাবেন কাল্টিভেটর সহ, কারণ গাড়িটি এখনও চাষে রানিং, এখনও চাষ করা যায় গাড়ি দিয়ে। তো আপনারা যারা নিতে চান চাষের গাড়ি, তারা অবশ্যই এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা গাড়িটি নেবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে এইভাবে জানিয়েছে। তো ভিউয়ার্স, গাড়িটির কাগজপত্র সব কিছু ওকে রয়েছে এবং গাড়িটির লোকেশন যশোর জেলা। গাড়িটি রয়েছে যশোর জেলায়। আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে মালিকের নাম্বার দিয়ে দিব। আপনারা আশা করি সরাসরি যোগাযোগ করে নিজ দায়িত্বে গাড়িটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের দায়িত্ব আপনাদের মাঝে গাড়ি উপস্থাপন করা। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখে যদি কোনো গাড়ি কিনতে গিয়ে প্রতারণার শিকার বা কোনো প্রতারকের খপ্পরে পড়েন, এর জন্য আমার চ্যানেল বা আমি দায়ী না। তো ভিউয়ার্স, একান্তই আপনাদের ব্যক্তিগতভাবে আপনাদের গাড়িটা কিনতে হবে। তো ভিউয়ার্স, গাড়িটি দেখতেছেন, গাড়িটি অবশ্যই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং গাড়িটি ভিডিওতে যেরকম দেখতেছেন, কাছে গিয়ে দেখলে আলহামদুলিল্লাহ আরও অনেক ফ্রেশ কন্ডিশনে দেখতে পারবেন। গাড়িটি একবারে চকচকা ঝকঝকা রয়েছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছে। আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন। যে ভিউয়ার্সরা ট্রাক্টর ভালোবাসেন এবং ভবিষ্যতে ট্রাক্টর কিনে ব্যবসা করতে চান, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি তাদের সামান্য পরিমাণ উপকার হয়, তাহলে আশা করি নিজ থেকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। যে ভিউয়ার্সরা আমার চ্যানেলের ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন গাড়িটির দাম। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হইতেছে 4,50,000 টাকা। ভিউয়ার্স, দামাদামির অপশন নাই বললেই চলে। তবুও যদি আপনারা গাড়িটি নিতে চান, তাহলে অবশ্যই আপনাদের সম্মান করা হবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনাদের একটি শেয়ারে আপনার পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন তাদের কাঙ্ক্ষিত গাড়িটি খুঁজে পাবে। এখানে আমার কথা বলা শেষ করতেছি। আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুস্থতা কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।